অলরাইট গাইস, আজকে ধুর ইন্ট্রো দেওয়া লাগবে না। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, ইম্পর্টেন্ট বিষয়। সেটা হচ্ছে আপনার শীতকালের বাইকের যত্ন কীভাবে নেবেন। বিশেষ করে আমরা দেখি অনেকে যে শীতকালে সকালের দিকে বা অনেক লং টাইম যখন আমরা বাইকটাকে পার্ক করে রাখি, তখন হচ্ছে যে স্টার্ট হয় না, প্রথম দিকে স্টার্ট নিতে চায় না, খুব ঝামেলা করে। তো এটা থেকে কি হয়, আস্তে আস্তে ব্যাটারিটা ডাউন হয়ে যেতে পারে। তো এই প্রবলেমটা থেকে সলভ পাওয়ার জন্য আমাদের কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, প্রথমে যখন আপনি অনেকটা লং টাইম যখন বাইকটা পার্কিংয়ে থাকবে, তো তখন দেখা যায় যে আমাদের ইঞ্জিন অয়েলটা নর্মালি তো বাইকের ইঞ্জিনের নিচের দিকে চলে যায়, আর শীতকালে সেটা আরও বেশি ঠান্ডা হয়ে থাকে। তো আপনি যখন হঠাৎ করে এটা তাড়াতাড়ি স্টার্ট করে, বিশেষ করে সেল দিয়ে স্টার্ট করে চালু করে আপনি রান শুরু করে দিলেন, সেটা কিন্তু বাইকের জন্য খুবই একটা ক্ষতিকারক। এতে করে কি হয়, আপনার বাইকের যে ব্যাটারিটা সঠিকভাবে চার্জ হতে পারে না। তো এতে করে ব্যাটারি ডাউন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এরকম কন্টিনিউস হয়ে থাকলে বেড়ে যায়। তো শীতকালে এই প্রবলেমটা সলভ করার জন্য প্রথমে আপনাদের দরকার হচ্ছে, আপনার বাইক যদি কী স্টার্ট থাকে, তাহলে অবশ্যই আপনি কী স্টার্ট করবেন। আর যদি অনলি সেলফ থাকে, তো সেক্ষেত্রে তোকে সেলফ স্টার্ট করতেই হবে। তো বাইকটাকে সেলফ স্টার্ট করে প্রথমে আপনি বাইকটা হচ্ছে কমপক্ষে 3 মিনিট আপনি কোনো এক্সেলেটার দেবেন না, জাস্ট 3 মিনিট নর্মালভাবে এটাকে স্টার্ট রাখবেন। যেমন গরম হতে পারে বাইকটা, গরম হয়ে দেন হচ্ছে ব্যাটারিটা প্রপারলি চার্জ হতে পারে, তাহলে দেখবেন বাইকটা সুন্দরভাবে রান হবে, আর ব্যাটারি ডাউনের হওয়ার যে প্রবণতা সেটা অনেকটা কমে যাবে। সো অনেকের আমাদের এই একটা ব্যাড হ্যাবিট আছে যে আমরা স্টার্ট দিয়ে আমরা অ্যাক্সিলেটার দিয়ে তাড়াতাড়ি গরম করার জন্য চেষ্টা করি ইঞ্জিনটা, কিন্তু এটা কখনোই করবেন না। আপনারা চেষ্টা করবেন যে নর্মালি স্টার্ট দিয়ে, ধরুন আমি যে স্টার্ট দিলাম, স্টার্ট হচ্ছে না, তো এই অবস্থাতেই আপনি 3 থেকে 4 মিনিট অন্তত বাইকটাকে রাখবেন, কোনো অ্যাক্সিলেটার ঘুরাবেন না। তাহলে বাইকটা অনেক দিন আপনার দেখবেন ব্যাটারি ডাউন হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু কমে যাবে। কি হয়েছে? কি ঠান্ডা লাগে? তোমার মাম্মি কোথায়? মা কোথায়? না তোমার তো নেওয়া যাবে না, ভিতরে থাকো। বাইকটা যখন আপনি দীর্ঘদিন কয়েকদিন আপনি বাইক চালাচ্ছেন না, তখন আপনি চেষ্টা করবেন শীতকালে প্রত্যেক দিন সকালবেলা বা একটা টাইমে এসে আপনি বাইকটা স্টার্ট করে কিছুক্ষণ এটা স্টার্ট দিয়ে রেখে দেবেন। এতে করে কী হবে যে আপনার বাইকের যে ইঞ্জিনটা সেটা সচল থাকবে, বাইকের যে ব্যাটারিটা প্রপারলি চার্জ হয়ে থাকবে। এতে করে আপনার বাইকের ডাউন হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। সো এটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে, নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ থাকলো।